হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল মন অ্যান্ড মুনস ডায়েরি। আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজ আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি কাঁচা পেঁপের কোফতা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এবং কোন পদ্ধতিতে বানিয়ে নিচ্ছি। এখানে আমি পেঁপে কেটে নিয়েছি, ধুয়ে ছুলে নিয়েছি। এবার পেঁপেটাকে এটা দিয়ে গ্রেট করে নেব। তো গ্রেট আমার হয়ে গেছে। এখন আমি এখানে একটু নুন দিয়ে মাখিয়ে 10-15 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। মাখানো হয়ে গেছে, এখন ঢেকে আমি 10-15 মিনিটের জন্য রেখে দেব। তো 10-15 মিনিট হয়ে গেছে আমার। এখন আমি পেঁপেগুলো হাতের মধ্যে নিয়ে ভালো করে জল ঝরিয়ে রাখবো। চিপে চিপে জল ঝরিয়ে আমি আরেকটা পাত্রে রেখে দেব। তো আমার হয়ে গেছে জল ঝরানো। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি একটু হলুদ, আধা চামচের মতো হলুদ, দিয়ে দিচ্ছি একটু নুন, দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার, আর দিয়ে দিচ্ছি একটু আজওয়াইন। এখন এগুলোকে আমি বেসন দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে আমি হাতে মেখে নেব। বেসন যতটুকু লাগবে দেবে, যতক্ষণ পর্যন্ত না হয় বাইন্ডিং, বেসন দিয়ে মেখে নেবে। আমার বেসন দিয়ে মাখা হয়ে গেছে। এখন আমি কোফতা বানাচ্ছি। যে এরকম করে কোফতা বানিয়ে নিচ্ছি, গোল গোল করে কোফতাগুলো বানিয়ে নিচ্ছি। তো বানানো হয়ে গেছে। এখন প্যানে যাব। কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি। এগুলো ভেজে নেব, একটা একটা করে ভেজে নেব ভালো করে। আর একসাথে বেশি দেব না, কারণ ভেঙে যাবে। এটা লো ফ্লেমে ভাজতে হবে, যাতে ভেতরটাও হয়ে যায়, কাঁচা ভাবটা না থাকে। এবার লাল লাল হয়ে গেলে এটা উল্টিয়ে দেব। তো হয়ে গেছে আমার পেঁপের কোফতা। এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন এরকম ব্রাউন হওয়ার পরে নামিয়ে নিতে হবে। ঠিক আছে, হয়ে গেছে। এখন ওই তেলে আমি ফোড়ন দিচ্ছি। একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, একটা বড় এলাচি দিয়ে দিয়েছি, সাদা জিরে। এবার এগুলোকে ভালো করে একটু ফ্রাই করে দিয়ে দিচ্ছি কুচি পেঁয়াজ। আমি 2 মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার এটাকে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট। 1 চামচের মতন আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবার সব মিলিয়ে একসাথে ভালো করে ভেজে নেব। আর ফ্লেম থাকবে মিডিয়াম ফ্লেম। দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চ পাউডার, দিয়ে দিচ্ছি ধনে পাউডার, আর দিলাম হলুদ পাউডার, দিচ্ছি সাদা জিরে পাউডার। এবার এগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে আমি এটাকে কষিয়ে নিয়েছি। আর দিলাম একটু গোলমরিচ পাউডার। এবার আমার এটা হয়ে গেছে কষানো। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার টমেটোটা গলিয়ে ফেলতে হবে। এটাকে দিয়ে দিলাম একটু নুনটা দিলে টমেটোটা ভালোভাবে গলে যাবে, ওই জন্য নুন দিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে 5 মিনিটের জন্য রাখবো। 5 মিনিট পরে দেখো আমার টমেটোগুলো গলে গেছে, হয়ে গেছে আমার কষানো। এখন আমি এখানে দিয়ে দেব জল গ্রেভির জন্য। হয়ে গেছে আমার মশলাটা কষানো। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। আর এটা আমি গ্রেভিটা করে ভালো
করে গ্রেভিটা হওয়ার পর আমি গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দেব। গ্রেভিটা হওয়ার জন্য আমি এটা 5 মিনিটের জন্য ঢেকে দিলাম আর লো ফ্লেমে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এবার এটা গ্রেভিটা হওয়ার পরে আমি এটা ঢেকে রাখবো আর দিয়ে দিলাম একটু গরম মশলা পাউডার আর ধনে পাউডার আর ধনে পাতা কুচি। এবার আমার হয়ে গেছে গ্রেভিটা। আর আমি কোফতাগুলো এখানে দেব না, কোফতাগুলো আমি সার্ভিং বাউলে দিয়ে, যখন তোমরা খাবে তখন সার্ভিং বাউলে দিয়ে এই গ্রেভিটা উপর দিয়ে দেবে। এখানে কোফতাগুলো দিলে কোফতাগুলো ভেঙে যাবে। আর লাস্টে আমি দিয়ে দিচ্ছি একটু ফ্রেশ ক্রিম, 1 চামচের মতো ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। তো আমার কোফতার গ্রেভি রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে এটা স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দিলাম। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, and thank you for watching. Bye.